কাজলা রাজশাহী থেকে সম্মানিত এক বড় ভাই আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিও দেখে তার 3000 ওয়াটের জংফা ডিসপ্লে সহ ইউপিএস মোড অরিজিনাল ইনভার্টারটি 4-in-1 আমাদের কাছে সার্ভিসিং করার জন্য পাঠায়। মূলত এই ইনভার্টারটির সমস্যা ছিল যে কারেন্ট থাকলে কারেন্টে চলতো, কারেন্ট গেলে ব্যাটারি থেকে চলতো না। তো উনি এই ইনভার্টারটি মূলত জেনারেটরের যে চেঞ্জ ওভার সুইচ, সেই চেঞ্জ ওভার সুইচ দিয়ে এটা অন করেছিল, যার কারণে ইনভার্টারটিতে সমস্যা দেয়। তো আমাদের কাছে ইনভার্টারটি নিয়ে আসলে আমরা এটাকে এক তারের আইপিএস মোড করে এই ইনভার্টারটিতে 3-পিন প্লাগ সিস্টেম করে এবং সকল কিছু ডিসি থেকে এসি মানে ব্যাটারি থেকে কারেন্ট উৎপন্ন করে দেই। ধন্যবাদ।